বন্ধুরা, এটা হলো 2.1 ক্লাস ডি এমপ্লিফায়ার, যেটাতে টিপিএ 3116 ইউজ করা এবং 50+50 স্টেরিও আউটপুট পাবেন, সাবউফারে 100 ওয়াট আউটপুট পাবেন। এখানে আমি স্টেরিও আউটপুট দুইটা দিয়ে রেখেছি 8 ইঞ্চি এবং সাবউফারে একটা সাবউফার ইউজ করছি 6 ইঞ্চি একটা সাবউফার। আর এখানে আমি আপাতত 18 ভোল্ট এটা চালাচ্ছি, 18 ভোল্ট 5 এম্পিয়ার। আপনারা 19 ভোল্টে চালাবেন, আরামসে একটা আউটপুট পাবেন, ভালো একটা আউটপুট পাবেন এটার মাধ্যমে, প্লাস ব্লুটুথ বিল্ট। আর এটার যে ক্যাচিংটা, এটাও আমরা নিজস্ব তৈরি করা, এবং এটা থেকে আপনারা 10 ইঞ্চি 3টে স্পিকার আরামসে চালাতে পারবেন। আর হোম থিয়েটারের জন্য পারফেক্ট একটি এমপ্লিফায়ার এটি। তো যাদের লাগবে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।